রাজীবপুর হয়ে জামালপুরের পথে। এই নৌকায় ওঠার জন্য চিলমারি নদী বন্দরে আসলাম। এইটা প্রচুর পরিমাণ স্রোত দেখেই বুঝতে পারলাম। চিলমারি নদী বন্দর যেটা আমরা সবাই বাদুর টানার জন্য যে নৌকায় ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নৌকায় তারপর আমরা যাবো হচ্ছে জামালপুর কারো পাহাড় কিছু কিছু জায়গা দেখার জন্য যাচ্ছি। সাথেই থাকবো। এত পরিমাণ বাতাস নদীর ধারে আমরা বাইক নিয়ে উঠে পড়লাম। এখন আমরা সুস্থ শরীর বললাম 2টা বাইক নিয়ে আমরা আসছি এই ভ্রমণে। আমার বাইক উঠে ফেললাম নৌকাতে। যে নৌকার উপরে নিচে প্রচুর পরিমাণে যাত্রী দিয়ে ভর্তি একদম। নৌকা নম্বর করছে পাড়ে প্রচুর পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন। স্রোত অস্থির লেভেলের। নদীতে যে কি পরিমাণ স্রোত হতে পারে সেটা চিলমারি নদী বন্দরে না আসলে বা বড় বড় কোনো নদী বন্দরে না গেলে বোঝা যাবে না। এই নৌকাগুলো সব যাবে একটার পর একটা। চিলমারি নদী বন্দর থেকে রাজীবপুরের উদ্দেশ্যে 10টায়, 1টায় এবং 6টায় নৌকা যায়। তা আমরা একটা বিশাল নৌকায় উঠেছি। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, নৌকাটা রাজীবপুরের দিকে রওনা হবে এখন। অনেকটাই পরিষ্কার। আরো একটা নৌকা ছাড়বে এখন ঘাটে। এখন পাড় থেকে ছেড়ে যাবে রাজীবপুরের উদ্দেশ্যে। নৌকা পাড় থেকে রওনা হচ্ছে। উপরে নিচে যদিও প্রচুর পরিমাণে রোদ, কিন্তু রোদটা গায়ে লাগতেছে না, কারণ এত পরিমাণ বাতাস স্রোতের বাতাসের এই জন্য নদীর পাড়ে আসলে খুবই ভালো লাগে। নদীর পাড়ে বাতাসের কারণে মনোমুগ্ধকর পরিবেশ, মন ফ্রেশ হয়ে যায়। বোঝ হওয়ার আগে আমরা ফুলবাড়ি যেতাম এই নৌকার সুয়ের মধ্যে। আর বড় হওয়ার পরে পুরের সুয়ের মধ্যে বসে বাতাসে নদীর পানির কলকলা ঢেউ, সেই সাথে আকাশের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর।
নৌকা ছেয়ের মধ্যে বসে আছি। নদীর পানিগুলো দেখে মনে হচ্ছে যে এক সাইড সাদা পানি, কালো পানি। আসলে মেঘের কারণে রোদ যেদিকে সরাসরি পড়ে সেই পানিটা দেখে সাদা, মেঘ ছায়া দিচ্ছে সেখান থেকে হচ্ছে কালো পানি। ট্রলার যাচ্ছে। আমি লেটন মামা সেতু মোবাইল করবে বাবা। আল্লাহর অশেষ রহমতে আমরা রাজীবপুর ঘাটে এসে পৌঁছালাম। এখন আমাদের গাড়িগুলো নামানো হচ্ছে নৌকা থেকে। এই নৌকাতে আমরা আসছিলাম। আসার সময় প্রচণ্ড পরিমাণ বাতাসে কিছু বুঝতে পারিনি রোদের চোট কতটুকু। এখন বুঝতে পারছি যে রোদের তাপ কতটা প্রখর, কী পরিমাণ গরম। সুস্থ সহি সালামত আল্লাহর রহমতে এসে রাজীবপুর ঘাটে পৌঁছালাম। পিছনে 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 লাগলে ভাঙি যাবে। মাথা উঁচা করে তাই তো উঠে চাকাটা উঠে উঠে সবই আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে চিলমারি নদীবন্দর থেকে রওনা দিয়ে আমরা দুপুর 3টা বাজে চলে আসলাম রাজীবপুর ডাকবাংলোতে। এখানে আমরা আজকে অবস্থান করব, রাত্রি যাপন করব এবং কিছুক্ষণ পর লাঞ্চ করে আমরা যাব হচ্ছে তুরা পাহাড়, ইন্ডিয়া বর্ডারের কাছে তুরা পাহাড় স্থলবন্দরের ওখানে একটা বন্দর আছে। আর এই মুহূর্তে রাজীবপুর ডাকবাংলোতে এখানে রাতে অবস্থান করব। আগামীকাল 7টার মধ্যে আমরা রওনা দিব হচ্ছে শেরপুর জেলায় শেরপুরের মধুটিলা, তারপর হচ্ছে আর কি দেখব
মধুরিলা পাহাড়, গজনী আর হচ্ছে লাউ চাপড়া। আল্লাহর অশেষ রহমতে আমরা এখন এসে রাজীবপুর ডাকবাংলোতে পৌঁছালাম। এইমাত্র আমরা এসে চিলমারি রমনাঘাটে নদী বন্দরে পৌঁছেছি। চর রাজীবপুর থেকে সফর শেষ করে 20 মিনিট কম 9টার দিকে আমরা এসে পৌঁছেছি। একদম কাছ থেকে নদীর পানির স্রোত আর ঢেউগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন কতটা খরস্রোতা এই ব্রহ্মপুত্র নদী চিলমারির গোল ঘুষে।